হ্যালো ফ্রেন্ডস, আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার আছি এবং আমরা যারা ফানি ভিডিও কিংবা ব্লগ বানাই, তাদের কিন্তু অনেক সময় সাউন্ড ইফেক্টের প্রয়োজন হয়। কারণ সাউন্ড ইফেক্ট না দিলে এত বড় ভিডিও কিন্তু বোরিং লাগে। কিন্তু আমরা যে সাউন্ড ইফেক্ট নামাই অনেক সময় কিন্তু সেগুলোতে কপিরাইট স্ট্রাইক চলে আসে। এখন আমাদের কি করা উচিত? আমাদের সেগুলো দেখে নামানো উচিত। আমি এখন যে ভিডিওগুলো শেয়ার করেছি তাতে কিন্তু এখনও কপিরাইট স্ট্রাইক আসে নাই। সেজন্য আমি তোমাদের যে সাউন্ড ইফেক্টগুলো এখন শেয়ার করতে চলেছি সেগুলো ইউজ করলে হয়তো তোমাদেরও সুবিধা হবে। তোমরা এই সাউন্ডগুলো বিনা কপিরাইট স্ট্রাইকের মাধ্যমে ব্যবহার করতে পারবে। তোমরা যারা এই চ্যানেলে নতুন আসো তারা একটা সাবস্ক্রাইব করে দাও এবং একটা লাইক দিয়ে দাও এবং এই ভিডিওটি ডাউনলোড করে নাও এবং তোমাদের সাউন্ড ইফেক্ট হিসাবে ব্যবহার করতে পারো। Oh, no, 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 no. Oh, no, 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 no. চুষে খা আমায় গিলে গিলে খা আমায় চুষে খা আমায় গিলে গিলে খা খানা